মা বড় ছেলের কাছে 1 মাস খাবার খেলে পরের মাসে খাবে ছোট ছেলের কাছে খাবার, এইরকম একটা আইন তৈরি করলো 2 ছেলে মিশে। হয়তো তাদের কষ্ট হচ্ছিল বৃদ্ধ মানুষটাকে খাবার দিতে। সমস্যা তো তৈরি হলো তখন যখন ছোট ছেলে ফেব্রুয়ারি মাসে মাত্র 28 দিন খাইয়েছে, বড় ছেলেকে তো তাহলে মার্চ মাসে 31 দিন খাওয়াতে হবে। কেন সে 3 দিন এক্সট্রা খাওয়াবে? 3 দিন খাবার দিতে দুজনেই নারাজ। ঠাকুমার এমন চোখের জল দেখে সেদিন আমার খুব কষ্ট হয়েছে। বলেছিলাম আমি তো তোমার নিজের নাতনি না, কিন্তু তুমি এই 3 দিন আমাদের বাড়িতে থেকে খাওয়া দাওয়া করতে পারো। ঠাকুমা কি খাবে এটা জিজ্ঞেস করায়